মঙ্গলবার সন্ধ্যা থেকে শুরু হয় নাগাড়ে বৃষ্টি। তার জেরেই কলকাতায় আবারও ভেঙে পড়ল পুরনো বাড়ি। সাত সকালে হুড়মুড়িয়ে ভেঙে পড়ল 10 নম্বর আহিরিটোলা স্ট্রিটের এটি পুরনো বাড়ি। ধ্বংসস্তূপের ভিতর থেকে এক শিশুসহ 9 জনকে উদ্ধার করা হয়েছে। বাড়ির অন্যান্য সদস্যরা বেরিয়ে আসলেও আসতে পারেননি ওই মহিলা। বহু চেষ্টায় শিশুসহ ওই মহিলাকে উদ্ধার করা গেছে। ঘটনাস্থলে দমকল, বিপর্যয় মোকাবিলা দপ্তরের বাহিনী পৌঁছে উদ্ধার কাজ শুরু করে। কলকাতা পুরসভার সতর্কতা শুনলে আহিরিটোলায় বাড়ি ভেঙে জখম হওয়ার ঘটনা ঘটতো না, দাবি পুর প্রশাসক ফিরাদ হাকিমের। আহিরিটোলা স্ট্রিটের বিপর্যস্ত বাড়ি পরিদর্শনে যান তিনি। দমকল মন্ত্রী সুজিত বসু এবং স্থানীয় বিধায়ক শশী পাঁজাও ঘটনাস্থলে যান। ছিলেন কলকাতার পুলিশ কমিশনার সৌমেন মিত্র। তবে ধ্বংসস্তূপ পুরোপুরি সরানো সম্ভব হয়নি। আহতদের উদ্ধার করে স্থানীয় হাসপাতালে পাঠানো হয়েছে। টানা বৃষ্টিতেই বাড়িটি ভেঙে পড়েছে বলে অনুমান তাদের। পুরো বাড়িটি বিপজ্জনক অবস্থায় রয়েছে বলে জানিয়েছে পুলিশ।